নমস্কার বন্ধুরা, তোমাদের প্রত্যেককে আমার ইউটিউব চ্যানেলে আরেকটিবার স্বাগত জানাই। বন্ধুরা, রেলওয়ে স্কুলে বিভিন্ন বিষয়ের ওপরে শিক্ষক নিয়োগের বিজ্ঞপ্তি ও সরাসরি ইন্টারভিউর মাধ্যমে কিন্তু আপনারা চাকরি পাবেন। তো বন্ধুরা, এই বিজ্ঞপ্তিতে কি বলা হয়েছে সমস্ত বিষয় জানতে হলে অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন এবং এই ধরনের আরও নতুন নতুন আপডেট পেতে হলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখে দেবেন। তো বন্ধুরা, রাজ্যে রেলওয়ে অন্তর্ভুক্ত স্কুলে কন্ট্রাকচুয়াল বেসিক বিভিন্ন টিচিং পদে নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত করা হয়েছে। এক্ষেত্রে পুরুষ মহিলা উভয় আবেদন করতে পারবে। আমরা আলোচনা করছি এই বিষয় নিয়ে যে কারা কারা এখানে আবেদন করতে পারবে, কী কী শিক্ষক যোগ্যতা আপনাদেরকে প্রয়োজন রয়েছে। তো প্রথমে যেটা হচ্ছে সেটা পদের নাম, সেটা হচ্ছে পিজিটি টিচার। এখানে মোট শূন্য পদ রয়েছে 4টি। যে সকল বিষয় অর্থাৎ যে সকল ক্ষেত্রে এখানে নিয়োগ হবে সেটি হচ্ছে পলিটিক্যাল সায়েন্স একটিতে নেবে, ইকোনমিক্স নেবে একটি, ফিলোসফিতে নেবে একটি এবং হিন্দিতে নেবে একটি। তো এখানে শিক্ষাগত যোগ্যতা অর্থাৎ সংশ্লিষ্ট বিষয়ে স্নাতকোত্তর ডিগ্রি সহ বিএড পাস করতে হবে। তাছাড়া প্রার্থীদের ইংলিশ মিডিয়ামে পড়তে হবে, তবেই প্রার্থীরা এই পদের জন্য আবেদন করতে পারবেন। অর্থাৎ আপনারা যে সাবজেক্টে আবেদন করবেন সেই সাবজেক্টে অবশ্যই কিন্তু আপনার স্নাতক অর্থাৎ গ্র্যাজুয়েশন থাকতে হবে, তার সাথে বিএড পাস করতে হবে এবং অবশ্যই ইংলিশ মিডিয়ামে পড়তে হবে যে এখানে আবেদন করতে চাইছে। তারপরে যে পদের নাম সেটা হচ্ছে টিজিটি টিচার। এখানে 22টি শূন্য পদ রয়েছে। তো এখানে শূন্য পদের যে বিষয়গুলো সেটা হচ্ছে ফিজিক্স ট্রেনিং ইনস্ট্রাক্টর, এখানে একটি রয়েছে, বায়োসায়েন্সে 3টি রয়েছে, পিওর সায়েন্সে 4টি, হিন্দিতে 3টি, আর্টসে 6টি রয়েছে, বেঙ্গলিতে 1টি রয়েছে, সোশ্যাল সায়েন্সে 2টি রয়েছে, ইংলিশ 1টি রয়েছে এবং মিউজিকে 1টি রয়েছে। তো এখানে যে শিক্ষক যোগ্যতা অর্থাৎ এই সকল বিষয়ে তাকে স্নাতক পাস করতে হবে, তাহলে কিন্তু তারা এখানে আবেদন করতে পারবে। মানে শুধুমাত্র স্নাতক পাস হলে কিন্তু আপনারা এখানে আবেদন করতে পারবেন। তারপরে যে পদের নাম সেটা হচ্ছে পিআরটি টিচার অর্থাৎ প্রাইমারি শিক্ষক রয়েছে, মোট শূন্য পদ 13টি রয়েছে। যেসব পদে হবে সেটি হচ্ছে পিআরটি ইংলিশ মিডিয়াম অথবা এসএসসি 11টি এবং হিন্দি 2টি রয়েছে। তো এখানে শিক্ষক যোগ্যতা যা হবে সেটি হচ্ছে 50% নাম্বার নিয়ে উচ্চ মাধ্যমিক পাস থাকতে হবে এবং সঙ্গে ডিএলএড পাস থাকতে হবে। এসব পদগুলির ক্ষেত্রে আলাদা করে আবেদন করতে হবে না। আবেদনপত্র পূরণ করে সঙ্গে সমস্ত অরিজিনাল ডকুমেন্টস নিয়ে সরাসরি ইন্টারভিউর দিন নির্দিষ্ট ঠিকানায় পৌঁছাতে হবে। তো আবেদনপত্র ডাউনলোড করতে হলে আমরা লিঙ্ক দিয়ে দেবো, সেই লিঙ্কের উপর ক্লিক করলে কিন্তু আপনারা সেটা পারবেন। তো এখানে ইন্টারভিউর তারিখ সেটা হচ্ছে 1 এপ্রিল 2022 এবং স্থান হচ্ছে ডিভিশনাল রেলওয়ে ম্যানেজার লন্ডিং আসাম রয়েছে। তো এখানে এই ঠিকানাতে কিন্তু আপনাদের যে ইন্টারভিউ সেই ইন্টারভিউ কিন্তু হবে। তো বন্ধুরা, আপডেটটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন এবং আপনাদের জেলার নাম কমেন্ট সেকশনে কমেন্ট করতে ভুলবেন না। আপনাদের জেলা নিয়ে কোনো রকম আপডেট চলে আসলে কিন্তু আমরা সঙ্গে সঙ্গে আমাদের এই ইউটিউব চ্যানেলে দিয়ে দেবো। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, প্রত্যেকে জানাই গুড বাই।